ইভিনিং। আমি আজকে তোমাদের সামনে একটা স্নিজিং অ্যান্ড নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ নিয়ে চলে এসেছি, কিন্তু নোজ ব্লোয়িংয়ে আমি একটা রুমালও নিইনি। দেখো রুমাল আনতেই ভুলে গেছি। তো যাই হোক, আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই তুমি একটা স্নিজিং অ্যান্ড নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ আমাদেরকে দেখিও, ঠিক আছে? আর একটা কথা, আমার পিছনটা একটু তোমরা ইগনোর করো, সব জামা কাপড় ঝুলছে, তো একটু এটা ইগনোর করবে। আর আমাকে রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই তুমি একটা নোজ ব্লোয়িং অ্যান্ড স্নিজিং চ্যালেঞ্জ করো। তো ভাবলাম অনেক দিন একটা রিকোয়েস্ট করেছে সবাই, তো এটা তো একদম হাইলি রিকোয়েস্ট ভিডিও এটা তোমাদের জন্য। তো ভাবলাম চলো আজকে একটা করি নোজ ব্লোয়িং অ্যান্ড স্নিজিং চ্যালেঞ্জ। আর রুমাল আনতে আমি ভুলে গেছি, রুমালটা আনতে হবে, নাহলে তো অসুবিধা হবে না রুমাল না আনলে। আর আমি একটা নিয়েছি, এই দেখো একটা কাটি। এটা কি বলো তো, এটা হচ্ছে কাগজের টুকরা, ঠিক আছে? এটা হচ্ছে কাগজের টুকরো, এইটাতে আমি হাঁচি ফেলবো আর আমার স্নিজিংটা আসবে। আর আমাকে ঠান্ডা লাগছে, আমি একটা চাদর গায়ে দিয়েছি, খুব ঠান্ডা লাগছে। আর এমনিতে আমার ঠান্ডা লেগে গেছে, খুব ঠান্ডা লেগেছে। ঠান্ডার উপর আবার ঠান্ডা, হাঁচির উপর হাঁচি, তাই না? তো ঠিক আছে, চলো বেশি বকবক না করে স্নিজিং অ্যান্ড নোজ ব্লোয়িং চ্যালেঞ্জটা স্টার্ট করা যাক। তো তোমাদের জন্য এটা করছি। তোমরা যে তোমাকে রিকোয়েস্ট করেছিল, অনেকে হাইলি রিকোয়েস্ট করেছিল যে দিদিভাই একটা নোজ ব্লোয়িং চ্যালেঞ্জ আমাদেরকে করো, দেখিও, ঠিক আছে? আমার গলাটাও ফুলেছে ঠান্ডাতে। ঠিক আছে, চলো দেখা যাক কতটা কি স্নিজিং চ্যালেঞ্জ করতে পারি। চলো স্টার্ট করা যাক, ঠিক আছে? তো স্টার্ট। এইটা আবার দেখে না, এইটা দিয়ে করবো। আর একটা আমি এক্সট্রা রেখে দিয়েছি, এই দেখো, এটা ভিজে যায় না, তো এটা ভিজে যাবে, তো ওই জন্য আর একটা কাগজের টুকরো রেখে দিয়েছি। ঠিক আছে, চলো স্টার্ট করা যাক। এমনিতে ঠান্ডা লেগেছে। এই কাগজটা ভিজে গেছে, তো অন্য কাগজ একটা নিই। খুব ঠান্ডা লেগেছে, তো ভাবলাম ঠান্ডার সময় হাঁচি হচ্ছে, আরও বেশি কটা হাঁচি হবে।
ভিজে গেল জামাটা। ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখতে বুঝতে পারছো না মনে হয়। এই দেখো, হ্যাঁ সারা জামা ভিজে যাচ্ছে। ওইটাও ভিজে গেছে না, ইয়েটা কাগজটা। আবার এটা পাকিয়ে নিলাম। আর হচ্ছে না, নাক দিয়ে জল পড়ছে। আর হচ্ছে না। অন্য সময় অনেক হাঁচি হয়, আর যখন তোমাদেরকে দেখাতে যায় তখন আর বেশি, তখন একসঙ্গে ফচাক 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 করে হাঁচি হতেই থাকে। আর এখন তোমাদেরকে দেখাবো, আর এখন আর হচ্ছে না। ভিজে গেছে। আর হচ্ছে না, হাঁচি আসছে কিন্তু হচ্ছে না। মাথাটা ঝনঝন করতে লেগেছে হেঁচে হেঁচে, ঠান্ডা লেগেছে নাকি, আর ঝনঝন ঝনঝন করছে। আর হচ্ছে না। জামাটায় জল পড়তে পড়তে জামাটা ভিজে গেল। আর হচ্ছে না আগো। আর হচ্ছে না। তো চলো, আর হচ্ছে না, অনেক চেষ্টা করলাম। ওদের কত কাগজের টুকরো,
তো আর হচ্ছে না, অনেক চেষ্টা করলাম, আর হবে না। তো ঠিক আছে, চলো আজ এইটুকুই। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব তো অতি অবশ্যই করবে। আর ভালো লাগলে সব একটা করে লাইক দেবে, ঠিক আছে? তোমাদের এক একটা লাইক আমার এক একটা ইন্সপায়ার করবে, আমাকে ইন্সপিরেশন করবে, আমি ইন্সপায়ার হব। আর কমেন্টে আমাকে বলবে আর কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও। তো আজ এইটুকুই, পরে আবার তোমাদের সঙ্গে নতুন চ্যালেঞ্জ নিয়ে চলে আসবো। তো নতুন চ্যালেঞ্জ কী করবো তোমরা সেটা আমাকে বলো কমেন্টে, ঠিক আছে? তো ঠিক আছে, চলো, গুড নাইট, টাটা।